গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। দেখা হলো না, লাল কেল্লা দেখা হলো না, ইন্ডিয়া গেট জানাই স্বাগত আর অনেক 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 ভালোবাসা। নীলকণ্ঠ যাই হোক, তো এই না করে আজকে আমরা ফিরে যাচ্ছি আমাদের বাড়ি, মানে আমাদের রসগোল্লাতে। তো আজকে ট্রাভেল ব্লগ করতে গেলে আজকে লাস্টই, আর এখানে এত চেঁচামেচি হচ্ছে, তোমরা জাস্ট ইগনোর করো, এটা হবে। আর আমরা আসলে ট্রেন পাইনি বলতে ট্রেনের সিট পাইনি, তার জন্য তো স্লিপার তো পাইনি, কোনো রকমের জেনারেলে উঠেছি, কোনো রকমের জেনারেল সিট বুক করে ওঠা হয়েছে। এখানে যা অবস্থা, তো ফটো তুলে কথা বলছি। তো আমরা এখন ট্রেনে আছি, আবার সেই সম্পর্ক ক্রান্তি এক্সপ্রেসে উঠেছি। কিন্তু আমরা যখন আগের বারে স্লিপারে উঠেছিলাম তখন সিটটা অনেকটা ভালো ছিল, এখানে একদম জঘন্য। আর উপরের আমাদের 5 জনের সিট বুক করা হয়েছে, এখন জেনারেলেও সিট বুক হচ্ছে। আর এখন সত্যি আমরা ট্রেনে সিট পাইনি একবার আর রাজধানী ছাড়া। আর একজনের পাশে আমরা নই, আসাম থেকে বই খাতা নিয়ে এসে এরকম সব দেখো, আমাদের একটা সিটে এত সব পুরোটা ভর্তি। আমরা অনেক এত ব্যাগ নিয়ে এসেছি, তোমাদেরকে আমি দেখাবো পরে। তো ব্যাগগুলো দেখলে তোমাদেরও হাসি পাবে, আমাদের থেকে আমাদের ব্যাগ বেশি। আমি একজন, আমার হাতে 4টে ব্যাগ, আবার আরেকজন আছে তার হাতে 4টে ব্যাগ। তো তোমরা দেখাবো, তোমাদের সবই দেখাবো। তো এখন ট্রেন এখনো ছাড়েনি, আমার বাবা এই যে এখনো বসে আছে, একটু বাদে যাবে। বাবা এখন যাবে না, পরে যাবে। তো তোমাদের দেখাচ্ছি এখানে আমরা কি করি না করি। দেখো আজকে সারা রাত যে কীভাবে কাটবে আমাদের, আমরা মানে নিজেরাও বুঝতে পারছি। স্লিপার সিট তো পেলামই না, আর গাড়ি বুনা রাজধানী কাটনে কা औकात नहीं है। এই যে আমার বাবা এখনো বসে আছে, ট্রেন ছাড়লে চলে যাবে, মানে ছাড়ার আগে। বাবা কিছু বলে দাও। হয় ঘোরার কথা ছিল অনেক জায়গাতে, লকডাউনের জন্য সব জায়গা তো বন্ধ করে, ওই জন্য কোনো জায়গায় যেতে পারা যায় না। হরিদ্বার, ঋষিকেশ, নীলকণ্ঠ, মনসা দেবী এগুলো ঘোরা হয়েছে, বৈষ্ণো দেবীতে, শিবপুরীতে ঘোরা হয়েছে, কিন্তু তারা পরে কোনো জায়গায় ঘুরতে পারা যায় না। বাই নিয়ে যাবি, ঠিক আছে? আচ্ছা, এই তোর কিছু বলার আছে? ট্রেনেতে কিছু খরচা করে আমার মুখটা দেখবো, তারপরে ভালোই লাগছে। বল ওখানে বস, তাহলে আরো পরিষ্কার মনে হবে। তুমি কিছু বলবে? আমার মুখ দেখা সেলফি কর, তারপর আরে বাবা ভালো লাগছে, সেলফির থেকে ভালো লাগছে। তোর মুখ আমি পরিষ্কার করতে আচ্ছা, আমি বাড়ি আর কি বলবো, এই অবস্থা এখন আমাদের। এই যে দেখো, আমরা যেই সিটে বসে আছি, খুব খারাপ অবস্থা। আমাদের তো বাড়ি যেতেই হবে, খুব তাড়া আছে আমাদের। এমনিতে আমাদের 16 তারিখে বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের লেট হয়ে গেছে। 19 তারিখে টিকিট যাও ভাবো, একটা সিট তাও পাবো। ও ট্রেন থেকে বেরিয়ে গেছে, বলে তোমরা সবাই চলে যাও। ওর বাবা এখন ওখান দিয়ে ছবি তুলবে। ছেড়ে দিয়েছে ট্রেন। জয় মাতা দি। এখন সবাই জয় মাতা দি বলে। জয় মাতা দি। হর হর মহাদেব। জয় ভোলেনাথ কি জয়। জয় বাবা বড় কাছারি জয়। চলে যাচ্ছি আমরা যে দিল্লি থেকে। ট্রেন ছেড়েছে, বলো। চালুই হয়নি, চালু এই বাবা। বাই দিল্লি। তো ফ্রেন্ড, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা ওখান দিয়ে করে এনেছিলাম হচ্ছে তোমার মাংস আর রুটি, আর হ্যাঁ মাংস রুটি আর কিছু না, আপাতত খাওয়া হয়ে গেছে। আর এখন আমরা শোবো, ঘুমতে হবে না।
কিন্তু আমরা বুঝবো এখন আমরা পুরো টাইম দেবো তার ঝরঝা করে রিয়েলমি শেয়ার করে দিন। আর এই দেখো আমরা তো বললাম তোমাদের আগে যে আমরা জেনারেলে সিট পেয়েছি, কারণ আগে থাকতে কাটা ছিল না, তাই টিকিটটা পাইনি মানে স্লিপারে। তোমার ভাই দেখো ভাইটা কোথায় বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে পূজা। ওটা হচ্ছে পূজা। আর আজকে এখানেই দেখি রাত্রেবেলা যদি উঠি তো তোমাদেরকে দেখাবো, যদি না উঠি বা যদি ব্লগ না পারছে, কারণ এখানে এতটা ভিড় তোমাদেরকে আমি দেখাচ্ছি এতটা ঘুরিয়ে, কারণ ইচ্ছাই হচ্ছে না যে আমি ব্লগটা করি। যে দেখো সব যারা বসে আছে তারা এরকমভাবেই সত্যি জেনারেলে এরকম আমাদের এই যে হাল হবে আমি নিজেও বুঝতে পারিনি। তো যাই হোক তাড়াতাড়িও বাড়ি আসেছিল, যার জন্য এরকমভাবে এলাম এই করোনার টাইমে। তো এই যে ভাই ভাই একবার টাকা, ভাই একবার টাকা, ভাই একবার টাকা। করোনা হয়েছে। তো কালকে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা তোমাদের সাথে আমি অনেকক্ষণ বাদে এবার অনেকক্ষণ পর আমি তোমাদের সাথে কথা বলতে এসেছি। আসলে আমাদের অবস্থা এতটাই খারাপ ছিল, ট্রেনের অবস্থা এতটাই খারাপ ছিল, বাসে ট্রেন যাচ্ছে একটু বাদে কথা বলছি। আরে বন্ধ কর লাইট মারছে দাঁড়ানো। তো আমরা যে ট্রেনটায় আছি ওই ট্রেনটা এতটা লেট করেছে, অন্তত 7 থেকে 8 ঘন্টার মতো লেট আছে ট্রেনটা। তো আমাদের নামার কথা ছিল বিকেল 4টের সময়, আর এখন বাজে ভাই কটা বাজে? 10টা 15। তার মানে অতটা এখনো পর্যন্ত লাভেনি, এখনো দক্ষিণেশ্বরেতেও এসে পৌঁছায়নি। তার মানে চিন্তা করো কতটা লেট। আর এখনো কটা পর্যন্ত যাবে তার ঠিক নেই, টাইম দেওয়া আছে 12টা পর্যন্ত, 12টার সময়। তো দেখা যাক কটার সময় আমরা লাভি। আর এখন কোথায় আছি তোমাদের দেখাচ্ছি, ভাই ফোনটা দেখ। এই যে কি পোড়া বাজারে আছি এখন এখান দিয়ে এগুলো সব বাকি আছে। এখন অনেকটাই বাকি আছে। আর ট্রেন তো কখন যাচ্ছে 100, কখন 70, কখন 60, কখন কিছু বলাই যাচ্ছে না। ট্রেনটা মনে হয় খাওয়া দাওয়া করেনি আজকে কিছু, ওই জন্য এরকম অবস্থা, আমাদেরকে নিয়ে টানতে পারছে না। তো দেখা যাক কটার সময় পৌঁছায়, আর তারপরে তোমাদের সাথে কথা বলছি নেবে। এখন আপাতত 116 গাড়িটা চলছে, আর এখন মধুসূদনপুর আছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে তোমার বিধাননগর রোড থেকে তো পরের স্টেশনটাই তো শিয়ালদা, এটা আবার কেরামতি বেড়ে 2টো স্টেশন আগিয়ে দিয়ে 2টো স্টেশন কোথা দিয়ে যাবে দেখে যাবে, তারপর শিয়ালদায় যাবে 2টো স্টেশন বাড়ি দিয়ে যাবে, তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য মোটা করছে।
ফ্রেন্ড আমাদের অনেক ব্যাগ, ছোট বড় খাটো ছোট বড় সেজো সব আছে। তোমরা একবার ওপরে একবার তাকিয়ে দেখো, ওপরটা একবার দেখে নাও। মোটামুটি আমাদের ওখানে যা ছিল সবই দিয়ে দিয়েছে। এই যে ট্রলি, একটা ট্রলি আমরা ভেঙে ফেলেছি, আরো একবারে আছে, দাঁড়াও। এটা আমার ভাই হারমোনিয়াম বয়ে নিয়ে চলে এসছে, মানে এসব ভাবা যায়, চোখে দেখা যায় এসব। আর বল দিনেশ বক্স বয়ে নিয়ে চলে এসেছে, একজন হোম থিয়েটারের বক্স বয়ে নিয়ে চলে এসেছে। এসব কি মানে কি? এই একটা তো ফ্রেন্ড আমরা বাড়ির ধারে চলে এসেছি। আমরা ওলা বুক করেছিলাম, তো ওলাই করে এলাম। আর আমাদের শুধু জিনিসপত্রগুলো দেখো, এটা তো শুধু আমাদের, ওদেরও ছিল এরকমই। তো এত জিনিসপত্র নিয়ে আসাটা একদম সম্ভব ছিল না। তো তোমরা দেখো কত জিনিসপত্র সব, মোটামুটি ওখানে যা ছিল সব বয়ে নিয়ে চলে এসছে, সব কেনাকাটা করেছে এরকম কুচু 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 করে। তো ব্লগটা আজকে এখানের মতোই শেষ করছি, আর আমি আর পাচ্ছি না সত্যি কথা। ব্লগটা এখানের মতো আজকে ছোট ব্লগ হয়েছে, তো যাই হোক ব্লগটা এখানেই শেষ করছি। তো টাটা, আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো আজকের মতন টাটা, গুড নাইট।